টিপ টিপ বৃষ্টি পড়ছে। গরমের প্রথমে বৃষ্টির ছোঁয়া ছিল প্রকৃতি ও মানুষের কাছে যেন আশীর্বাদ। চারিদিকটা সবুজ হয়ে উঠেছিল, ঠান্ডা হাওয়া, ভালোই লাগছিল। কিন্তু এই আশীর্বাদ অভিশাপে বদলি হতে দেরি আর লাগলো না। আমি ভালোই আছি এখনও, কিন্তু মনটা খুবই খারাপ। কারণ আমার যে চারিপাশে নিচু এলাকার লোকজন বসবাস করে, সেখানের পরিস্থিতি খুবই খারাপ। তাই সবার মনে একটাই আতঙ্ক, মানুষে বাঁচার জন্য ঘর, কাপড়, খাওয়া এগুলো জরুরি। একজন গরিব মানুষ তার থেকে বেশি কিছুই আশা করে না। মানুষ সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কত যে আশা, ইচ্ছা, শখ, আহ্লাদ নিজের বিসর্জন দিয়ে পরিবারের জন্য তিল তিল করে প্রয়োজনীয় জিনিসপত্র মাথার ছাদটা করতে গিয়েও যে কারোর জীবনটাই ফুরিয়ে যায়। কিন্তু এই যে 2-4 দিনে প্রকৃতির তাণ্ডবে তার সব কিছু ছিনিয়ে তাকে রাস্তায় দাঁড় করাতে বাধ্য করলো। বর্তমান আমার চারিপাশের পরিস্থিতি এরকমই। গত 17-18 বছর থেকে এরকম দৃশ্য আর চোখে পড়েনি। সামান্য বৃষ্টির জল হতো, কিন্তু এরকম হয়নি। এখন বিকেল প্রায় 5টা বাজতে চলছে, আর বাইরে তো বৃষ্টি পড়ছে। আমি এখানে বসে আছি, আর রুমা সিম্পল ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বসে ভাবছি যে সীমার ভিতরে থাকলে সব কিছুই ভালো লাগে, সীমা ছাড়িয়ে গেলে তো তাণ্ডব হবেই। ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার চারিপাশে যা হচ্ছে। সন্ধে দেওয়ার পর ওর পাপাও এসে গেছে। দুপুরে ও খায়নি, তাই খাবারটা নিয়ে এলো। এটা আমি সবাইকে ভাগ করে দেব। আর কিছু শুকনো খাওয়া নিয়ে এলো, সেইগুলো জায়গা মতো তুলে নিচ্ছি। লাইটটাও বারবার চলে যাচ্ছে, কারণ এদিকে তো লাইট আছে, অন্যদিকে কিন্তু 3-4 দিন হয়ে গেছে লাইট নেই, জলও নেই। আমাদের এখানে এখনও জল আসেনি, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। জায়গার জিনিস জায়গা তুলে ঘরটা গুছিয়ে আমি ভেবেছিলাম রাতে ধোঁকা করব। তার জন্য ডালটা বেটে আমি একটা থালে তেল মেখে পাখার নিচে রাখলাম। লাইট এসে গেছে, এটা এখন আর করব না, এটা ফ্রিজে তুলে রাখবো। কারণ এখন মাছ এনেছি, সেই মাছটা ধুয়ে আমি বক্সে ভরে নিলাম। আর এখনের জন্য আমি বোয়াল মাছের মাথাটা করব। আর এখানে আছে বোয়াল মাছ আর আছে বাউস মাছের মাথা, এটা তুলে রাখছি ফ্রিজে। ঘরটা গুছিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু করলাম চাটা খেতে খেতে আমি ছেলেকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি। আর রান্নাটা হয়ে গেছে, দেখিয়ে দিই। আছে দুপুরের ডাল, আলু ভাজা ফুরিয়ে গেছে, বোয়াল মাছের মাথা চচ্চড়ি, আর ভাতের সঙ্গে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি। এটাই রাতের খাবার আমাদের। গুড মর্নিং বন্ধুরা। সকাল প্রায় 5টা বাজতে চলছে। আমি উঠে গেছি। বাইরে আবহাওয়াটা খুবই খারাপ। ওর স্যার আসবে আজকে ছেলের। আর উঠে বাসি কাজ সেরে দরজাটা একটু খুলে দিলাম। হাওয়াটা একটু কমেছে, বৃষ্টিটাও কমলো। পাপা উঠে একটু বাইরে হাওয়াতে ঘুরে এসে জল দেখে চা করলো। চাটা পেয়ে আমার তো খুবই ভালো লাগলো। রেডিমেড চা পেয়ে চাটা খেয়ে আমি প্রথমে আসলাম ধোকাগুলো এক এক করে কেটে ভালো করে গরম তেলে ভেজে আমি একটা বাটিতে তুলে ঠান্ডা হয়ে গেলে মুখটা আটকে ফ্রিজে তুলে রাখবো। আর বাকি রান্নাটা আমি তাড়াহুড়ো করে সেরে নেব। চলো, রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে আছে বোয়াল মাছের টমেটো দিয়ে চচ্চড়ি, আর আছে এখানে মাছের মাথা, বেগুন আর লেবু পাতা দিয়ে। আর কালকের আছে ডাল, এটা গরম করে রেখেছি। আর করলাম একটু আলু ভাজা ছেলের জন্য। সব কিছু সেরে তাড়াহুড়ো করে একটু বের হলাম, যাতে তোমাদের সঙ্গে আমি একটু চারিদিকের পরিস্থিতিটা শেয়ার করতে পারি, কারণ বেশি দূর তো আমি যেতে পারবো না। এই দেখো, আমি আমার বাবার বাড়িতে এসেছি। এটা আমার কাকুর গেট। এখানেও জল ঢুকতে শুরু হয়ে গেছে। আর এটা হলো মেইন রুট, রাস্তাটা, রুটে ওঠার। আর এটা হলো একটা খালটা দিয়ে এখন ভরে নদীর জল আসছে। কিন্তু আমাদের চারিদিকে যে গ্রাম অঞ্চলের জলগুলো এখন কমে যাচ্ছে, এই জলটাই এদিক করে
যাচ্ছে আর এদিকে জলটাও বাড়ছে। আমি একটু এগিয়ে গিয়ে দেখো এখানে আছে বুড়া, এটা একটা ক্লাব ঘর ছেলেরা বানিয়ে রেখেছে এখানে। আর এখানে আছে শনি মন্দির, ছেলেকেও সঙ্গে নিলাম কারণ জলে নামবে বলে অত বায়না করছে, আর ও যাতে একটু ফিল করতে পারো যে চারিদিকে পরিস্থিতিটা কীরকম, লোকজন কত কষ্ট করে দিন কাটাচ্ছে। তাই দেখো মন্দিরেও জল ঢুকে যাচ্ছে। এটা একটা শিব মন্দির। এদিকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি, আর এই রাস্তাটা কিন্তু বড় বাজারে যাওয়ার রাস্তা, সব সময় যাতায়াতের রাস্তা এটা। এখন কিন্তু একদম ফাঁকা। স্রোতের প্রভাব কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, তোমরা এটা বুঝতে পারছো না অতটা। খালটা একদম ভরে গেছে। আর এই যে আমার বাঁদিকে খালের সঙ্গে থাকা ঘরগুলো ছোটো ছোটো, একদম চালের সঙ্গে জল লেগে যাচ্ছে। লোকজন এখানে আর কেউ নেই, ওরা অন্য জায়গায় থাকার জন্য গেল। স্কুল কলেজে মনে হয় গিয়ে উঠেছে, আর সরকার থেকেও কিছু সুবিধা করে দিয়েছে থাকার জন্য, সেখানেই আছে মনে হয়, কেন ঘরে তো থাকার কোনো পরিস্থিতিই নেই। আর এদিকে দেখো আমি আর বেশি যাব না, এখানে একটা স্কুল আছে, অনেকটাই জল। আর এই যে পরিস্থিতিটা থেকে বের হয়ে আস্তে আস্তে কতটা যে দিন লাগবে সেটা আর বলা যায় না। জল তো কমে যাবে, কিন্তু এটার ছাপ তো অনেক দিন থেকেই যাবে। লোকদের জীবনে কত যে লোকজন হারিয়েছে সেটার তো আর সীমাই নেই। এদিকে দেখো স্নান করে এসে আমি দেখিয়ে দিচ্ছি আমার বাবার বাড়ি গেটের সামনে আগে কিন্তু জল ছিল না, আস্তে আস্তে করে ভরে যাচ্ছে। আর আবহাওয়াটা দেখো, খালটাও আর একটু জলটা বেড়ে আসছে, উজ্জ্বল একদম আকাশ রোদে ঝলমল করছে, আর নিচে এরকম ঠান্ডা জল। যাই হোক, আমি স্নান করে ঠাকুর করে এলাম। এই দেখো আমাদের ছোট্ট গোপাল সোনা, মাই পুজো দিয়ে গিয়েছে। আর আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যে এই যে কঠিন সময়ে যাতে ঠাকুর ধৈর্য শক্তিটা সবাইকে দেউক, কারণ এই সময়ে ধৈর্য ছাড়া আর কিছু করার নেই। পরিস্থিতির সঙ্গে মানিয়ে তো থাকতেই হবে। লোকের সঙ্গে ঝগড়াঝাটি করা যায়, কিন্তু প্রকৃতির সঙ্গে কেউ আর পারবে না। বাবুর জন্য রুটি করছে, আর অফিস টফিস সব কিছু বন্ধ। দুপুরে খাবার খেয়ে বিকেলের চাটাও খাওয়া হয়ে গেছে, যেহেতু সবাই জলে গিয়েছিল, ঠান্ডা লেগে গেছে। চা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে দেখো আকাশটা একদম কালো, বৃষ্টি আসবে একটু পরে। আর আমি এদিকে একটু চাউমিন করে নিলাম, সেইটাই সবাইকে ভাগ করে দিয়েছি, এটা খেয়ে করে চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।